মানে দেখলে বোঝাই যাবে না এটা বাড়িতে বানানো দোকান থেকে কিনে আনা। দেখুন এই দেখুন বন্ধুরা ভিতরটা কত সুন্দর হয়েছে, মানে কতটা ফুলেছে দেখুন। এই দেখুন বন্ধুরা কত সুন্দর থালা থেকে উঠে গেল। আর পিছনটা দেখুন হয়ে গেছে একদম সাজানো গোজানো কমপ্লিট। এবার চলে যাব আমি উনানের কাছে। নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘর উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে পিৎজা। বন্ধুরা বাড়ির বাচ্চারা এমন সময় হঠাৎ করে বায়না করে পিৎজা খাওয়ার জন্য, কিংবা আমাদের বড়দেরও এমন হয় হঠাৎ ইচ্ছা করছে পিৎজা খেতে, কিন্তু বাড়িতে পিৎজা বানানোর জিনিসপত্রগুলো নেই। তাই আজকের আমি একদম ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম টক দই, ইস্ট, চিজ, মেয়োনিজ, এমনকি পিৎজা সস এগুলো ছাড়াই আজকের পিৎজাটা বানাবো। আর যে পিৎজাটা দেখতেও খেতে হবে একদম দোকানের মতো, স্বাদে গন্ধে দোকানের থেকে কোনো অংশে কম হবে না। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাব আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। প্রথমেই আমি পিৎজার জন্য ডোটা তৈরি করে নেব। আর আজকের ডোটা তৈরি করতে আমার কি কি লাগছে দেখুন। এখানে নিয়েছি 1 বাটি ময়দা, রয়েছে চিনি, লবণ, খাওয়ার সোডা যেটাকে বেকিং সোডা বলা হয়, আর নিয়েছি 1 টুকরো পাতি লেবু, আর এখানে নিয়েছি দুধ। যেহেতু আজকের ডোতে আমি ইস্ট বা টক দই ব্যবহার করব না, সেজন্য এখানে আমি দুধ নিয়েছি 1/2 বাটি। তো এই দুধটাকে কিন্তু আমি আগেই জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। তো এখন দুধের মধ্যে আমি এই পাতিলেবুর রসটা দিয়ে দেব। এতে করে কি হবে, এটা কিন্তু বাটার মিল্কে তৈরি হয়ে যাবে, মানে পরিণত হয়ে যাবে। আর তখন কিন্তু ডোটা মাখালে অনেক বেশি সফট হবে। খাও, ওখানে আছে তো, খাও। এবার আমি মিশিয়ে নেব। প্রথমে আমি ময়দাটা দিয়ে নিচ্ছি। এবার আমি দেব স্বাদ মতো লবণ, দেব 1 চামচ চিনি, আর দেব 1/2 চামচের মতো বেকিং সোডা। খুব অল্প করে দিলেই হবে বেকিং সোডাটা। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মেশাবো। এবার এই লেবু মেশানোর দুধটা অল্প অল্প করে দেব আর ময়দাটাকে মাখিয়ে নেব। ডোটা আমার মাখানো হয়ে গেছে। আর যদি আপনাদের কাছে পাতিলেবু না থাকে তাহলে কিন্তু অল্প করে ভিনিগারও দিয়ে দিতে পারেন। তো এবার ডোয়ের গায়ে আমি অল্প করে সাদা তেল মাখিয়ে নেব। এইভাবে ওপর থেকে একটু তেল লাগিয়ে রেখে দেব। এবার চাপা দিয়ে ডোটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি হোয়াইট সসটা তৈরি করে নেব। তার জন্য আমি উনান জ্বেলে নিয়েছি আর নিয়েছি এরকম ছোট দুটো বাটার। তো প্রথমে আমি কড়াইতে বাটার দুটোকে দিয়ে দেব। তো অবশ্যই করে আপনারা কিন্তু এই সময়টা বাটার কিংবা ঘি দেবেন, কখনোই তেল দিতে যাবেন না। এবার আমি বাটারটাকে গলিয়ে নেব। তো একদমই বন্ধুরা সহজ এই সসটা বানানো, আপনারা দেখতে থাকুন। বাটার গলে গেছে।
এবার আমি 1 বাটি দুধ নিয়েছি, দুধটা দিয়ে দেব। দুধটা কিন্তু আমি আগে একবার জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম, তো এটা গরুর দুধ রয়েছে। দুধটা ফুটে গেছে, এবার আমি এখানে দিয়ে দেব খুব অল্প একটুখানি ময়দা, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে আমি একটু নেড়ে দেব। যেহেতু বাটার দেওয়া রয়েছে তাই ময়দার কিন্তু গন্ধটা থাকবে না, তো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি গরুর দুধ নিয়েছি বলেই যে আপনাদেরও নিতে হবে এমনটা নয়, যে কোনো লিকুইড দুধ নিয়ে নেবেন আপনারা। আর এখানে আমি দিয়ে দেব অল্প করে লবণ, আর দেব 1 চামচ চিনি, আর দেব 1 চিমটে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প করে একটু রসুন কুচি। তো এবার আমি ভালো করে নাড়তে থাকবো। সসটাকে দেখুন আগের থেকে কতটা ঘন হয়ে গেছে, আর ঠিক এরকম সময় কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ সসটা আরও যত ঠান্ডা হবে তত কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। তো একটু এরকম থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে। এবার আমি পিৎজা সসটা তৈরি করে নেব বন্ধুরা। তাহলে এখন আর পিৎজার জন্য সস বানানোর বা সসের জন্য কোনো চিন্তা করতে হবে না, আপনারা ঘরেই খুব সহজে কিন্তু সসগুলো তৈরি করতে পারবেন। যেমন চিজের জন্য আমি হোয়াইট সস তৈরি করে নিলাম, এবার পিৎজা সসের জন্য একটা সুন্দর সস তৈরি করব। দেখুন এরকম টমেটো সস কিন্তু সব জায়গায় থাকে, এমনকি আমাদের বাড়িতেও কিন্তু সচরাচর থাকে। তো সেই জন্য এই সসটা আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো টমেটোর সসটা আমি এখন বাটিতে করে নিয়ে নিচ্ছি। এবার এই সসের মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি, আর দেব চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কা আমি কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার একসাথে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার পিৎজা সস। এরাই খাচ্ছে, এরা মাছ গুঁড়ো দিলে প্রত্যেকদিন খাবে, গুঁড়ো দিয়ে গুঁড়ো প্রত্যেকদিন দিই। এবার আমি এগুলোকে কেটে নেব। একটা নিয়েছি ক্যাপসিকাম, একটা নিয়েছি টমেটো একদম লাল টকটক করছে, আর নিয়েছি একটা পেঁয়াজ। তো এগুলোকে এখন আমি সুন্দর করে কেটে নেব। যাতে ওপরটা দেখতে ভালো লাগে, বাচ্চারা কিংবা মানে বাইরের কেউ বুঝতে না পারে যে এটা বাড়িতে বানানো হয়েছে, যেন মানে দেখলেই ধরতে পারে যে এটা দোকান থেকে কিনে আনা হয়েছে। মাঝখান থেকে আরও একটা ভাগে ভাগ করে নিলাম, মানে 2টো টুকরো করে নিলাম এরকম ছোট ছোট, বেশ ভালো লাগবে। পিৎজাটা আমি এই থালাতে করে বসাবো, সেজন্য এই থালার গায়ে আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার ডোটা নিয়ে এই থালার ওপরে দিয়ে দেব। ডোটা থালার ওপর দেওয়ার পর এবার আমি হাত দিয়ে এইভাবে ডোটাকে খেলিয়ে খেলিয়ে পুরো থালার গাটা কভার করে নেব, মানে বড় করে নেব আমি। আর এইভাবে টান দিলে তো বেশ সরে যাচ্ছে। মোটামুটি আমি পুরো থালার মধ্যে খেলিয়ে নিয়েছি, এরকম বড় করে নিয়েছি আর কিন্তু গোল করেছি। তো এবার আমি ধারের দিক থেকে একটু আঙুল দিয়ে এইভাবে এরকম করে নেব। একদম ঘরোয়াভাবে আজকে পিৎজাটা যেহেতু আমি বানাচ্ছি, তো যাতে করে আপনারা সবাই বানাতে পারেন ঠিক সেরকমভাবেই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে নিলাম। এবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে কিন্তু ফুটো ফুটো করে দেব।
এবার আমি পিৎজা সসটা দিয়ে দেব। এবার চিজের বদলে আমি যে হোয়াইট সসটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। পুরো পিৎজার মধ্যে এইভাবে কিন্তু লাগিয়ে নেব। আর এই হোয়াইট সসটা বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যখন ইচ্ছা হবে এরকম পিৎজা বানিয়ে নিতে পারবেন। তো সব সময় আর বানাতে হবে না, একবার বানিয়ে রেখে দিলেও হবে। এবার ওপর থেকে এগুলো দিয়ে সাজিয়ে দেব। পিৎজা আমার একদম রেডি হয়ে গেছে, একদম সাজানো গোজানো কমপ্লিট। এবার চলে যাব আমি উনানের কাছে। কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর জল বালি কিছুই দেওয়ার দরকার নেই, এরকম একটা স্ট্যান্ড বা বাটি বসিয়ে দিলেই হবে। এবার আমি পিৎজার থালাটা বসিয়ে দেবো আস্তে করে। এবার আমাকে চাপা দিয়ে জাল দিতে হবে 30 থেকে 35 মিনিট, তাহলেই আমার পিৎজা রেডি হয়ে যাবে। পুরো 30 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি কিন্তু এখনো পর্যন্ত ঢাকনা একবারও খুলিনি। এবার একবার খুলে দেখব। এই দেখুন কত সুন্দর হয়েছে পিৎজাটা, মানে দেখলে বোঝাই যাবে না এটা বাড়িতে বানানো দোকান থেকে কিনে আনা। দেখুন একদম হুবহু দোকানের মতো হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে পিৎজাটা হয়ে গেছে। আর কত সুন্দর ফুলেছে দেখুন, টক দই ইস্ট কিছুই দেওয়া হয়নি, তাও কত সুন্দর ফুলেছে। এবার আমি এটাকে তুলে নেব। থালাটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব এটাকে। পিৎজাটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার থালা থেকে তুলে নেব। ধারটা একটু এইভাবে ছাড়িয়ে নেব, যদি কোথাও আটকে যায়। ছেড়ে গেছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর থালা থেকে উঠে গেল। আর পিছনটা দেখুন কি সুন্দর হয়েছে। তো এবার সামনেটাও দেখুন কি দারুণ লাগছে না? এই দেখুন বন্ধুরা ভিতরটা কত সুন্দর হয়েছে, মানে কতটা ফুলেছে দেখুন, দারুণ হয়েছে। বাড়িতে যে এত সুন্দর মানে ঘরোয়া পদ্ধতিতে পিৎজা বানানো যায়, সেটা যদি আপনারা না বানান বিশ্বাসই করতে পারবেন না। এবার আমাদের কৃষিপ খাবে, নাও বাবু খাও। শুধু আমাদের কৃষিপ বলে না, এরকম বায়না প্রত্যেক বাড়ির বাচ্চারাই করে। আর এমন এমন সময় করে যখন দোকান থেকে কিনে আনাও সম্ভব হয় না, এমনকি বাড়িতে পিৎজা বানানোর উপকরণ থাকে না। তখন আপনারা এই রকম পদ্ধতিতে বানিয়ে দেবেন, দেখবেন কতটা খুশি হয় ওরা। কেমন হয়েছে বাবু? ভালো। খুশি হয়েছে তো? আরও এক পিস কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা ভিতরটা জাস্ট কতটা সুন্দর হয়েছে। অপূর্ব লাগবে। কম খরচে আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে এরকম একটা সুন্দর পিৎজা বানিয়ে নিতে পারবেন, আর বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবেন।
তো ভীষণ আনন্দ হবে। আপনারা কিন্তু অবশ্যই করে এই রেসিপিটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন কতটা সহজ আর কত কম সময়ের মধ্যে তৈরি করা যায়। তো বন্ধুরা, আমার আজকের এই পিৎজা বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের রেসিপিতে। ভালো